হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু টেকনিক সলিউশন। আমরা আজকে 10,000 টাকায় পিসি কাস্টমারদের দিতে চলেছি। তো 10,000 টাকায় আমরা কি দিচ্ছি? 10,000 টাকায় আমরা দিচ্ছি ইন্টেলের i5 প্রসেসর। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাম্পকেয়ারের 81 একটি মাদারবোর্ড, 81 চিপসেটের মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, আমরা এর সাথে 8GB র্যাম প্রোভাইড করছি। 8GB DDR3 কনসিস্টেন্ট র্যাম আমরা দিচ্ছি। এর সাথে আপনি 256GB একটি SATA SSDও পেয়ে যাচ্ছেন, সিম্পলটেক কোম্পানির SATA SSD।